बाबू खाइसो बाबू तुम्हें खाइसो बाबू तुम्हें खाइसो बाबू खाइसो बाबू तुम्हें खाइसो बाबू खाइसो बाबू खाइसो हेलो व्यूअर्स अजमेर म्यूजिक बाबू तुम्हें खाइसो खाइसी माने ये बांस बागाने दाड़िए थे कि आमी बांस होए जाच्छी आबार खाइसो बाबू तुम्हें खाइसो तुम्हें किसु दिले तबे तो खाबो बाबू तुम्हें खाइसो अरे की तुम्हें दाओ आमी खाबो बाबू तुम्हें जो दी ना खाओ ताहले कि आमार मन भालो थाके सत्ती हाँ ए आमी तुम्हार की बाबू बाबू आ तुम्हें आमार पोरी आहा मिष्टी चादर जो छोना मिष्टी तुमार मुखेर हासी बाबू तुम्ही जुदी ठीक मते खावा दावा ना करो ताहले कि आमार भालो लागे सत्ती एई बोलो चलो कुथा घुरे आसि कुथाई जाबो ना कुथाओ जाबो ना केनो एई बाज बागाने ना तोमार साथे आमार ভালোই লাগতেছে তাই আগে শুনছি আগিলাকালের মানুষ বিলে বেশিরভাগ বাজবাগানে প্রেম করত তাই না হ্যাঁ সত্যি আমি চাই তোমার সাথে এখানে প্রেম করে আমাদের ওই স্মৃতিময় দিনগুলো মনে রাখার জন্য তাই না যখন আমাদের বাচ্চা কাচ্চা হবে তখন তাদের সাথে বলতে পারবো সত্যি সত্যি আমার যে কি ভালো লাগছে হাতটা ছাড়বে কি হাত নিয়ে বুকে লাগাচ্ছ কই আমাকে নিয়ে তো বুকে ধরা নিচ্ছ না তাই এসো বাবু আসো বাবু তুমি পিছনে কেন আমি তোমাকে সামনে আসতে বলছি এই বাঁশ বাগানে পিছনেই থাকতে ভালো লাগে বাবু কাইছো কাবাইতে আসি फिटिर फिटिर फेम करो दाड़ा तुमी जे आमार जीवनेर उपहार की कोरे तुमाय आमी भूलबो जतो दीते चाओ जातो ना दिए जाओ तबुओ तुमाय भालोबासबो हाय रे দুনিয়া শেষে যে বয়ে তোলা আকি কিলে আমি এখন ঘরে যাব না তুমি এদিকে আসো কিলো বাবা ঘরের খেতা কিলে মাথা খারাপ হয়ে গেছে তুমি বাইরে আমারে কি জন্য ডাকাইলা ঘরে গেল না কেন ঘরে যেতে লজ্জা লাগে নাকি হ্যাঁ লজ্জা লাগে আমার আমার চোখ তোমারে দেখাইতে আমার আজকে শরম লাগতেছে ওমা কি হইছে আজকে একবার চোখ দেখাইতে মুখ দেখাইতে শরম লাগতেছে তোমার বোনের খোঁজ খবর রাখো আমার বোনের আবার কি হইছে তোমার বোনের লীলা খেলা শুরু করছে কি খেলা ইষ্টকুলু বুঝো ইষ্টকুলু কথা ঠিক করে গো বুঝি না কিছু ইষ্টকুলু কি আবার লীলা খেলা মানে শৈল রং লাগছে আর ইষ্টকুলু হলো কাজুলে আছে না এক এক মুস দেড়াত করি এদিকে দেড়াত ওইদিকে দেড়াত সিয়ারা বান্দর মত হেতের লগে ফ্রেম করে হেতের কোলো বই রইছে কোলো হেতের কোলো বই বই কত ফিরিতে আলাপ কয় কাহে তোর সাড়া বাইস্তান তুই আর জান তুই আর কবুতর তুই আর টিয়া ফাঁকি এডি কয় বুঝুনি তোমার বোনের কি এই কামের লাইনে রাখছে এখন ইয়াং বয়স ফ্রেম করলে করতেছে আর কি আর এডে এডে তোমার শেষ কথা ফ্রেম করলে কইতেছ তুমি ফসরে দিতেছ না ফসরে না আচ্ছা ও ঘরে আইলাম আমি জিগা মুনে আরে জিগা না শাসন করতে হবে না যে কোনো কাজুলের লাগে দুর্ঘটনা করতে আরে কাজুলের কি আছে হে কি আছে তোর বনে রুসি নাই এ জঘন্য সেয়ারা এত লগে দে ফ্রেম করে হেতি রুসি এতই কারার আগের আল যেদিক যায় পিছের আলো সেদিকই যায় আই কিচ্ছি কেন আমি তোর পিছে পিছে ঘুরি নাই ঘুরছো তো আমার সেয়ারা কি বান্দর মতো না তা না আচ্ছা এটা কি তোমার শেষ কথা কথা শেষ না কথা আর একটা রইছে আবার কি এটা জঘন্য ডায়লগ কি ডায়লগ সেটা হইলো তোমার বইনে হেতার জিগায় বাবু খাইছো ও তাই হ্যাঁ আচ্ছা ওইটা না পরের বিচার করব কিন্তু তুমি আমার একটা সত্যি করে একটা কথা কবা কও আমার মনে না তুমি সত্যি কবা আরে কোন সময় মিথ্যা কথা কইছি
বলবা তো ঠিক ঠিক হ্যাঁ বলবা ঠিক ঠিক একবার ঠিক তো ও ঠিক আচ্ছা বাবু তুমি খাইছো কি তুমিও হ্যাঁ আমি এই বয়সে বাবু হয়ে গেলাম আচ্ছা বাবু আমি খাই নাই খাবো চলো सब खबर ठीक तुम्हारा मानी तु ना कि कार ना किस्टुकुल कटना की तु ना कि कारे कस बाबू खाइसो बाबू खाइसो एगुलो कोई कोई ना कि कारे की खावास आपू हो आमी तो एक तो कोई तो की हुईसे छोटो बाबू ना बड़ो बाबू ना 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 बड़ो बाबू ओ आमी ओरे अनेक भालोबासी आहारे कोनो दिन तो हमारे को लीना आपा खाइसो कोई तो किसे खा लीना বেকার পোলারে বিয়া করি তাহলে সাথে সাথে থাকবো আমার সময় দিব আমি যেখানে নিয়ে যাবো সেখানে যাইবো তাহলে বুঝো আমি ভাদাইম্মা বিয়া করি আর ওই যে ঘর জামাই রাখি তো সমস্যা কি কথাটা একবার মন্দ কস নাই ঠিকই কস ওই দেখো দুলাভাই তোমার পাশাপাশি থাকে কত তোমার কথা শুনে কত ভালো লাগে তুমি কি চাও না তোমার বোনের হাজবেন্ডও আমার মানে পাশাপাশি থাকুক হ্যাঁ চাই তা বাবুটা রে একদিন নিয়ে আসিস আপা সত্যি আর হ্যাঁ সত্যি কিন্তু একটা ভয় আছে আবার কি ভয় দুলাভাই যদি আবার পছন্দ না করে আহ তুই চিন্তা করিস না আমি আসি না তোর দুলাভাইটা আরেক বাবু বুঝছ নাই আমি বুঝা নিব না তাহলে আমার কোনো ভয় নাই আমি নিয়ে আসবো কালকে নিয়ে আসি কালকে নিয়ে আসবি আচ্ছা ঠিক আছে কালকে নিয়ে তোলে আচ্ছা ঠিক আছে তাহলে বাবু তুমি এখন ঘুমাও ঠিক আছে বাবু খাইছো বাবু খাইছো আচ্ছা ঘুমা তোলে আচ্ছা দুলাভাইর একটু একটু কইও তাহলে ভালোবাসা পাইবা আচ্ছা কমুনে তো দুলাভাই রে আচ্ছা যাও এই শোনো আমি তো বাজারে যাবো কি লাগবো কত কালকে তো কইলাম কি কি লাগবে শোনো 2 কেজি গরুর মাংস বাড়াই আইনো ওরে খোদা রে এমন ভাবে কইতেছো মাংসের কেজি মানে 2 টিয়া হ্যাঁ খালি খাই খাই করতেছো খাইতে তো মোটা হইতেছো দেখছো নিজের শরীর হ্যাঁ আরে চাতকেন গরুর মাংসই তো খাই আর তো কিছু খাই না আমরা দুইজন মানুষ এক পা মাংস আনলে নতুন আলু আধা কেজি আনিম বাস বুনা করি ও শালি আছে লগে এ তো আরেক মুসিবত এটা জানা না কবে যাইবো আরে যাইবো শুনো আমার একটা কথা আছে কি পোলার লগে আমার কথা হইছে বুঝছো কোন পোলা মানে ওই বিজলি যে ছেলেটার পছন্দ করছে বিজলির সাথেই কথা হইছে ও ওই ছেলেরে বিয়ে করবে কেন কেন মানে ছেলে ভালো আর ওর পছন্দ করে আমি সিদ্ধান্ত নিছি এই ছেলের সাথেই আমার বোনের বিয়ে দিব আরে বাবা বিজলি এখনো মাসুম বাচ্চা সে এই কোন সুখ শান্তি বুঝবো না এই ছেলে একটা বাটপার কি বাটপার ছেলের কি বাটপার ছেলে কত ভালো ছেলে জানো তাছাড়া এই ছেলের সাথে বিয়ে দিলে আমার বোন সুখী হবে এটা তো সবচেয়ে বড় কথা তুমি জানি গেছো সুখী হবে হ্যাঁ সুখী হবে তুমি সুখে আছো আমার ঘরে আমার সুখ দুঃখ আর হিসাব করে লাভ কি এত বেশি কথা না কইয়া বাজারে যেতে সব যাও আর ওই ছেলের আমি আসতে খুঁজছি তুমি থাইকো ঘরে দিন তারিখও দিয়ে দিছো আমারও না জানাইয়া তোমারে জানাইলাম না এখন আচ্ছা আমার লাস্টে জানাওয়ারি ঠিক আছে কত না বাড়িয়ে যাও তাড়াতাড়ি এসে পড়ো যাইতে আছি আসিত লেট করলে কেন একটু লেট হয়ে গেছে আচ্ছা প্রতিদিন এই বাঁশ বাগানে আসতে বলো কেন আচ্ছা তোমাকে একটা কথা বলি বলো এই জায়গাটা কি তুমি ভুলে গেছো কেন বলবো কেন এটা বাঁশ বাগান দেখো তোমার আর আমার প্রেম কিন্তু এখান থেকেই শুরু ও ভুলে গেলে হবে না তাহলে এটা বোধহয় আমাদের প্রেমের স্মৃতি হ্যাঁ প্রেমের স্মৃতি আচ্ছা
আচ্ছা শোনো, তোমাকে যে কারণে ডাকা, আপু আছে না গতকাল আমাকে কিছু কথা জিজ্ঞাসা করছে। কি বলছে? মানে ওই যে তোমার আমার প্রেমের ব্যাপারটা জেনে গেছে। হ্যাঁ, তাহলে কি হবে? কি আর হবে আপু, তোমার আমার প্রেমেরটা রাজি হয়ে গেছে। কি ভালো লাগছে, চলো আর আমার দেরি সহ্য হচ্ছে না, আমরা চার হাত এক করে ফেলি। চলো। কোথায়? আরে আমাদের বাড়িতে। হ্যাঁ বাড়িতে কেন? আজকে আপু আর দুলাভাই তোমার সাথে আমার বিয়ে ঠিক করবে, আমার আর দেরি হয় না। চলো। আরে ও আমার রানী, তুমি যে আমার পাশে পাশে থেকো মন চায় না কিছু। দেখছো মাইয়া মানুষের মতো এক চুল কত লম্বা, এত মনে 20 বছর আছে চুল কাটে না, মুসের ডোগা দেখছো, মুসের ডোগা। এই তুমি কথা কম বলো, বিজলি পছন্দ করে এটি শেষ কথা, চলো ভাই ভিতরে চলো। আমি একটা কথা কয়ে দিই, দুলাভাই যদি ওর সাথে উল্টা পাল্টা কথা বলে আমি তো রেগে যাবো। তুই রাখবি কি জন্য, আমি আছি না আর আমি যেখানে রাজি, দুলাভাই কি করবো চিন্তা করিস না। তুমি বুঝবা না, আমার খুব ভয়ই লাগতেছে। কোন ভয় করিস না তো, আমি আসি না, আমার কথার বাইরে তো দুলাভাই কিছু করবে নাকি। হ তুমি আসো দেখি তো আমার চিন্তা করতে হইছে। এদিকে সত্য কই রাখো, এই যে জুতা ফ্যান গেঞ্জি এত দামি সস্তর তো কিনার মরুদ নাই, এগুলা কই থেকে কিনছিস? এগুলো ঢাকা থেকে। সবগুলোর দাম কত? 350 টাকা। ও 350, এত সস্তা? আচ্ছা তোর সেয়ারা এমন কি জাদু আছে, তুই আমার শালিটারে কিভাবে ফটালি কত? আমার ইচ্ছা ছিল ওর একটা বড় লোক ছেলে তাই বিয়ে দিই, আমি একটু আরাম আয়েশ করুম, তুই কেন তার কপালে জুটলি? আমি তো স্মার্ট ছেলে। তুই স্মার্ট? কাউয়া দেখছ তুই? কাউয়া কা কা করে, হ্যাঁ সেও কিন্তু স্মার্ট, তুই তো কাউয়ের চেয়ে খারাপ। চাগা, এখন যেহেতু তোদের মাঝে ভালোবাসা হয়ে গেছে, শালির বুঝাইতে পারি নাই, শালির কপাল শালি নিজেই খাইলো, আমি চাইছিলাম বড় লোক একটা ফুলার কাছে বিয়ে দিবো, তোরে ভালোবাসে ভালাইছে, কিন্তু তুই আমার কথা মতে উঠবস করতে হবে, আমি যেভাবে বলি এভাবে চলবি, তাইলে বিয়ে হবে না, কিন্তু হবে না। আচ্ছা তাহলে বলো বলো চলবি? হ্যাঁ। আচ্ছা আমার শালির কুত্তা মেজাজ, সে মাঝে মাঝে তোর জুতা দিয়ে ফিটবো, থাবড়াইবো সোবড়াইবো, কোনো কান্দা গাড়ি করতে পারবি না, রাজি? আচ্ছা রাজি, ঠিক তো? হ্যাঁ যাই চল। এত কি কথা কই দিতে বুঝলাম না। ও তোমরা আসো তো, ছেলে ভালো তবে আমার মতে স্মার্ট না, বুদ্ধি একটু কম, কিন্তু চলবে চলবে, কিন্তু শালি আমার সাইডে চলে গেলি। কোথায় চলে গেলাম? আসি তো তোমার পাশে, আর আমি চলে গেলে আপাই তো আছে। ওইটা তো আছে সবসময়, ওটা দেখতে দেখতে তো বিরক্ত হয়ে গেছি, তোমার চেহারাটা এতদিন দেখে বাচ্চাটা খাইতাম, এখন তার দেখবো না। দিলা ভাই ছেলে কি সত্যি তোমার পছন্দ হয়েছে? হয়েছে, খারাপ না, চলবো। তোমার চললে আমার চলবো, তবে আমার মতো অত চালাক না আর কি, কিন্তু তুই একটু চালাক বানাই ফেলবি। হ্যাঁ দুলা ভাই আপনি অনেক চালাক। জাগা দাঁড়াই থাকলে আপনার ছেলেরে খাওয়ান টাওয়ানের ব্যবস্থা করো, বাজার সাজার যেহেতু করছি সব পাকশাক কমপ্লিট। হ্যাঁ সব কমপ্লিট। ওকে আগে তুমি ঢুকো, যাও শালি ওর পিছু পিছু যাও, যাও যাও যাও, দুইটারে মানাইছি সত্যি কি? তো আসো আসো, তোমার তোমার লগে তো আমার মানাই না, তুই লম্বা আমি খাড়া, আসো আসো, ভালোবাসা ঠিক কাটলে তুমি আর কি, চলো তো।